আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মিজান মোটরসাইকেল ব্লগের পক্ষ থেকে সবাইকে আরও একবার শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে পরিচয় করে দেবো ডিসকভার 125 বাইকটি, যেটা বাজারের অন্যতম সেরা বাইক এবং দীর্ঘ মাইলেজ এবং সবার পছন্দের একটি বাইক। তো এর টেকনিক্যাল স্পেসগুলো আমি এখন আপনাদেরকে জানাই দিচ্ছি। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো এটা হচ্ছে বাজাজ 125। এর ইঞ্জিনটা হচ্ছে সিঙ্গেল সিলিন্ডার ডিজিএস আই। এর ডিসপ্লেসমেন্ট হচ্ছে 124.5 সিসি। ম্যাক্স পাওয়ার হচ্ছে 11 PS, 7500 RPM। ম্যাক্স টর্ক হচ্ছে 11 Nm, 5500 RPM। ফ্রন্ট ব্রেক, এটা হচ্ছে ফ্রন্ট ব্রেক, হাইড্রোলিক ফ্রন্ট ব্রেক। হাইড্রোলিক ফ্রন্ট ব্রেক হচ্ছে 240 mm ডিস্ক। এটা হাইড্রোলিক ডিস্ক 240 mm এবং এটা টিউবলেস টায়ার। টায়ারটা হচ্ছে ফ্রন্ট টায়ার 100/80 17 এবং এটা হচ্ছে সামনের সাসপেনশন এন্টি স্কুপ, সামনে টেলিস্কোপ উইথ এন্টি স্কুপ ব্রেক সাসপেনশন সামনের। দেখতে পাচ্ছেন আপনারা, এর কালারটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড। তো এর পিছনের ব্রেক হচ্ছে ড্রাম ব্রেক, যেটা হচ্ছে 110 mm। এটা হচ্ছে ড্রাম ব্রেক এবং এটা হচ্ছে পিছনের শকআপ মিট্রক্স 120 mm রিয়েল হুইল ট্রাভেল। এর পিছনের সাসপেনশন এটা এবং পিছনের ফ্রন্ট টায়ার হচ্ছে এটা 100/90 টিউবলেস টায়ার এবং এটা হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা হচ্ছে আপনার 8 লিটার, রিজার্ভ হচ্ছে 2.3 লিটার। তো এটা ডিজিটাল মিটার, এটার গিয়ার শিফট হচ্ছে এখানে শো করবে ডিজিটাল মিটারে। টিউবলেস টায়ার এবং 3D লোগো। যারা এই বাইকটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরফিন মোটরস, লালবাগ 4 তলার মোড়, রংপুর। এর কালার হচ্ছে 3টা, ব্ল্যাক রেড, ব্ল্যাক ব্লু, ব্ল্যাক গ্রিন এবং রেড কালার। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল বাইকগুলো আছে। সব ধরনের বাজাজের সব ধরনের বাইক আছে। পালসার, ডাবল ডিস্ক, ABS, সিঙ্গেল ডিস্ক এবং পালসারের অনেকগুলো কালারও আছে। তো এর হেডলাইটটা হচ্ছে LED হেডলাইট। সবাইকে আরও একবার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।